ছেড়ে চলে যাওয়ার সময় সবাই একটা কথাই বলে, আমাকে তুই ভুলে যা, আমার থেকে আরো ভালো কাউকে পাবি। আসলে সত্যি কথাটা মুখ ফুটে কেউ বলতে পারে না যে আমি তোর থেকে আরো ভালো কাউকে পেয়ে গেছি। অশান্তিতে তো সেই থাকে যার মনে হিংসা ও অহংকার আছে, সেই তো সবসময় সুখী যার মনে হিংসা ও অহংকার নেই। কাউকে দূর থেকে ভালোবাসাই হলো পবিত্র ভালোবাসা। শরীরের চাহিদা মেটানো কখনো ভালোবাসা হতে পারে না। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজার কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে তুমি একটু কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। পাতা ঝরার আগে রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। সুখে থাকার জন্য সারা পৃথিবীর লোককে দরকার হয় না, নিজেকে বোঝার মতো একজন মনের মানুষ থাকলেই হয়। একদিন তুমিও কাঁদবে, যেদিন জানবে আমার থেকে বেশি কেউ তোমাকে আর ভালোবাসেনি। তোমায় খুব বিরক্ত করি তাই না? দেখবে একদিন তোমার কাছে সব থাকবে, শুধু থাকবে না এই বিরক্তিকর মানুষটাই। কি ভাবছো লোকের উপকার করে খুব মহান হবে? ভুল ভাবছো। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই তোমাকে ভুলে যাবে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না আবার সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটাকে কুড়ে কুড়ে খায় আর শুধুই নীরবে কাঁদায়। যে আজ আমার মধ্যে হাজার দোষ দেখতে পায়, সে একদিন বলেছিল তুমি যেমনই হও তুমি আমার। কালকে যতটা ভরসা ছিল আজও যেন ঠিক ততটাই হয়। সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা নয়, সম্পর্ক এমনও হোক যে কাছে না থেকেও পাশে থাকার অনুভূতিটা দেওয়া হয়। আমি মরে যাবার পর আমার লাশের কাছে এসে তুমি যেন কেঁদো না, কারণ তোমার চোখে জল মুছে দেওয়ার ক্ষমতা তখন আমার থাকবে না। আমি হয়তো অভিমান করে বলি তুমি আমাকে আর ফোন করবে না, কিন্তু ঠিকই মোবাইল হাতে নিয়ে তোমার ফোনের জন্য অপেক্ষা করি। জীবনে তো অনেকজন আসে, কেউ স্বার্থের জন্য আসে, কেউ সময় পাওয়ার জন্য আসে, কেউ জীবনকে ধ্বংস করার জন্য, আবার কেউ আসে সারা জীবন আপন করার জন্য। কাউকে যদি সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে কখনো খোঁটা দিও না, তাহলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দাও।